হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই স্বাগতম আমার চ্যানেলে। আমি টেকনো সাকিব। আমার চ্যানেল টেকনো সাকিবে সবাইকে স্বাগতম এবং জানাই রমজানের শুভেচ্ছা। অবশ্যই আমি দোয়া করি সবাই যাতে রমজান মাসে সবাই রোজা রাখে এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন, কারণ আমি প্রতিদিনই একটি বা দুইটি করে ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে যদি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন। সো আজকের টপিকটি হচ্ছে টপ 5 গানস ইন পাবজি। সো ফ্রেন্ডস, পাবজির মধ্যে অনেকগুলো গান রয়েছে। এর মধ্যে অ্যাসল্ট রাইফেল হচ্ছে প্রায় 7টা বা 8টা, 9টা 10টার মতো রয়েছে অ্যাসল্ট রাইফেল। এর মধ্যে কিছু বেস্ট আছে আর টপ বেস্ট যে গানগুলো, এর মধ্যে 5টি আমি আজকে মার্ক করেছি। যে 5টি আমি আপনাদের বলতে যাচ্ছি যে আজকে 5টি কীভাবে আমি বের করলাম এবং এই 5টি কোনগুলো এবং এগুলো সবচেয়ে বেস্ট গানগুলো এটা। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5 হচ্ছে গানের মধ্যে নাম্বার 5 হচ্ছে মানে অ্যাসল্ট রাইফেলের মধ্যে নাম্বার 5 হচ্ছে স্কারাল। এটি হচ্ছে একটি অ্যাসল্ট রাইফেল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কারাল অ্যাসল্ট রাইফেল। এটি হচ্ছে 5 নাম্বার গান ইন দ্য পাবজি। অ্যাসল্ট রাইফেলের বেস্ট টপ গান ইন দ্য পাবজির 5 নাম্বারে আছে স্কারাল। তারপরে 4 নাম্বারে রয়েছে একেএম অ্যাসল্ট রাইফেল। দেখে নিন, একেএম ইট ইজ অ্যাসল্ট রাইফেল। পাবজিতে টপ 4 নাম্বারে রয়েছে একেএম। তারপরে 3 নাম্বারে রয়েছে, দেখুন ভিউয়ার্স 3 নাম্বারে কি রয়েছে আপনারা বলুন দেখি। গ্রোজা, অফকোর্স ইট ইজ গ্রোজা। এটা হচ্ছে অ্যাসল্ট রাইফেল। পাবজিতে 3 নাম্বার টপে রয়েছে অ্যাসল্ট রাইফেল গ্রোজা। কিন্তু এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে এটা কিন্তু কোনো সময় কোনো জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র ড্রপেই পাওয়া যায়, ড্রপ বক্সে পাওয়া যায় শুধুমাত্র ড্রপেই কিন্তু এই গ্রোজার পাওয়া যায়। এছাড়া যতগুলো আছে এগুলোর মধ্যে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 4, নাম্বার 5, যেটা নাম্বার 3, এগুলোর মধ্যে যে 4টা রয়েছে এগুলো সব জায়গাতেই পাওয়া যায়। বাট অ্যাসল্ট রাইফেল গ্রোজা এটা পাওয়া যায় শুধুমাত্র ড্রপে লুট করলে পাওয়া যায়। অ্যান্ড নাম্বার 2 এ রয়েছে আমাদের সবার প্রিয় DP28। নাম্বার 4 এ রয়েছে, নাম্বার 2 তে রয়েছে। এবং দ্য লাস্ট অ্যান্ড দ্য ফার্স্ট ইজ যার জন্য সবাই অপেক্ষা করে আছেন যে কোনটি 1 নাম্বার, সেটি হচ্ছে আমাদের সবার প্রিয় এবং প্রো প্লেয়ারদের প্রিয়, সবার প্রিয় গান। সেটি হচ্ছে, চলুন দেখে আসি। বলুন তো এটা কি? এটা হচ্ছে M416 অ্যাসল্ট রাইফেল নাম্বার 1 ইন দ্য পাবজি। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই ভিউয়ার্স। আমরা আজকের টপিকটি ছিল টপ 5 গানস ইন পাবজি। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল টেকনো সাকিবকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে সবার সাথে শেয়ার করবেন যাতে আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে, এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। কেননা আমি কিন্তু চাই না যে শুধুমাত্র সাবস্ক্রাইবই করেন, আমার সাবস্ক্রাইবের প্রয়োজন নেই। শুধুমাত্র বেল আইকন প্রয়োজন তাদের জন্য যারা আমার ভিডিওটি চান, আমার ভিডিওটি যাতে তাদের কাছে সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। তাদেরই প্রয়োজন হচ্ছে বেল আইকনটি, কিন্তু আমার শুধুমাত্র প্রয়োজন সাবস্ক্রাইব। কিন্তু আমি সাবস্ক্রাইবের জন্য বলছি না, আমি চাই যে আপনাদের কাছে আমার সকল ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সো আমি তাই বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সো বাই বাই, আমি আবার পরের ভিডিওতে আসবো অন্য একটি টপিক নিয়ে। হয়তো সামনের ভিডিওতে থাকতে পারে টপ 5 আসতে পারে। সো ভুলে গেছি ভিউয়ার্স কি একটা টপিক নিয়ে আসবো। হ্যাঁ, টপ 5 স্নাইপার গান ইন পাবজি। ওকে, সো ওটাতে টপ 5 নাও থাকতে পারে, কেননা পাবজিতে হয়তো 5টা বা 6টার মতো স্নাইপার আছে। সো আমি পরের টপিক ভেবে দেখবো এবং আপনাদের সামনে আবার পরের টপিকের যে ভিডিওটি আসবে সেটা আজকেও আসতে পারে বা কালকেও আসতে পারে। সো আপনারা অপেক্ষা করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সো বাই বাই।